দেখুন বন্ধুরা, এই কাঠুরে যেভাবে গাছ কাটছে তা দেখতে যেমন ঝুঁকিপূর্ণ, দক্ষতাও ততটাই আশ্চর্যজনক। সে কিন্তু অন্যদের মতন সোজাভাবে কুঠার চালায় না, বরং আগে গাছের শেকড় ভারসাম্য এবং কোন দিক গাছ বেঁকে আছে তা লক্ষ্য করে। তারপর গাছের গোড়ায় দুটি নিখুঁত কাটিং দেয় এবং আরেকটি কাট মেরে সে ত্রিকোণ আকৃতি অংশটি বের করে নেয়। এই বিষয়টি দেখতে সহজ মনে হলেও এটি করতে অনেক পরিশ্রমের প্রয়োজন হয়, কারণ একটি কাটিং যদি ভুল হয় তাহলে বিশাল গাছ যে কোনো দিকে পড়ে দুর্ঘটনা ঘটতে পারে।